আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ ইংলিশ মামুন ডিউটি চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজ একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। একটু মানে একটা ক্যানেলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু দৃশ্যটা তুলি। সামার আসলে ওয়েদারটা ভালো লাগে, সুন্দর লাগে সব কিছু দেখতে। আর উইন্টারে তো সব কিছু একদম মরা মরা বলতে পারেন, একদম আম, প্রাণহীন মনে হয়। তো ভিউটা সুন্দর লাগছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। শেওলাপোড়া ছোট্ট একটা ক্যানেল, এখানে কিন্তু মানুষের বসবাস। ক্যানেলের উপরে কিন্তু আপনাদের একটু দেখাবো, খুব ভালো করে দেখাতে পারবো না, তবে একটু দেখাবো যে এখানে অনেকগুলো বোট আছে, আর বোটের মধ্যে কিন্তু মানুষ বসবাস করেন। এই যে আশেপাশে ঘরগুলো আছে, ঘরগুলোতে যেমন মানুষ বসবাস করেন, ঠিক তেমনি মানুষের ঘর হচ্ছে এই নৌকাগুলো। তো এরা এই নৌকায় বসবাস করে আর কি, অনেকটা আমাদের বেদের পরিবার যেটাভাবে থাকেন সেইভাবেই। এই গেট দিয়ে ঢুকে পড়লাম ক্যানেলের পাশটাতে হাঁটার জন্য। হাঁটবো না, মানে একটু আপনাদের সাথে দৃশ্যটা তুলে ধরলাম আর কি। তো এই পাশ দিয়ে কিন্তু মানুষ এক্সারসাইজ করেন, এখানে ক্যানেলের পাশ দিয়ে রানিং করেন, অথবা কি বলে সাইকেলিং করেন, অনেকে আবার বসে গল্প করেন। এই সুন্দর এই পরিবেশটা কিন্তু সুন্দর, পানিটা নোংরা, কিন্তু মনে হয় আর কি ভালো একটা মন ভালো হয়ে যায় একটু পানির কাছাকাছি, গাছপালার কাছাকাছি গেলে যেমন মনটা ফ্রেশ থাকে সেরকম। তো পানিটা আসলে খুব একটা ভালো না, দেখতেই পাচ্ছেন পরিষ্কার না, আর গাছের পাতা পড়ে একদম শ্যাওলার মতো হয়ে গেছে। এখানে যারা বসবাস করেন এই বোটগুলোতে, এরা কিন্তু 2 সপ্তাহ পর পর এদেরকে এই জায়গাটা চেঞ্জ করতে হয়, অন্য জায়গায় চলে যেতে হয়। এটা আমি অনেক আগে একটা ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছিলাম। তো একজনের কাছ থেকে জেনেছিলাম আর কি, এটা উনি বলেছিলেন 2 সপ্তাহ পর পর চেঞ্জ করতে হবে। এই হচ্ছে সেই বোটগুলো সারিবদ্ধভাবে লেকের পাশে একদম লাগিয়ে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বোটের মধ্যেই কিন্তু ওদের রান্নাঘর, বাথরুম, তারপর বেডরুম, মানে পুরো ঘর সংসার এখানেই। উপরে আপনারা দেখতে পাচ্ছেন বোটের উপরে ওরা কিন্তু গার্ডেনিংও করেছেন, পটে অনেক ফুল লাগিয়েছেন। তো এরা কিন্তু যারা এখানে বসবাস করেন নৌকার মধ্যে, তারা 2 সপ্তাহ পর পর এই জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গাতে চলে যেতে হয়। আর ইংল্যান্ডে বা অন্যান্য দেশগুলোতে কিন্তু মানুষ গাড়িতে কারাভ্যান বলে, কারাভ্যানের মধ্যেও কিন্তু বসবাস করেন। অনেকে শখের বশে করেন, অনেকে আবার বাসস্থানের অভাবে করেন আর কি। তো এরা বোটে বসবাস করে। সামারে কিন্তু দেখতে ভালোই লাগে, উইন্টারে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয় পানির মধ্যে। তো চলে যাচ্ছি। আর এটা যেহেতু পাশ দিয়ে যাচ্ছিলাম, এই জন্য ভাবলাম একটু দৃশ্যটা তুলি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগছিল এই জন্য। আশা করি ভালো লাগবে আপনাদের কাছেও। তো আজকের মতো ভিডিওটা শেষ করি, ভালো থাকবেন সবাই, আল্লাহ ভালো রাখুন, আসসালামু আলাইকুম।